আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি ডক্টর মোহাম্মদ মোনায়েম হোসেন আজকে আপনাদের সামনে আবার নতুন একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি এবং আজকের মেডিসিনটি খুব চমৎকার একটি মেডিসিন, যেটা মানুষের ভিতরে আত্মহত্যার প্রবণতা, হাঁপানি বা বিশেষ করে জন্মগতভাবে কোনো রোগ পেয়ে থাকে, এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর আপনারা সেই সাথে যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। আর যারা ডাক্তার বন্ধুরা আছেন তারা তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কারণ আপনাদের এই মেডিসিন থেকে অনেক জ্ঞান লাভ করবে। এবং যারা দেখতেছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং তাদেরকে অগ্রিম ভালোবাসা এবং আন্তরিকভাবে ধন্যবাদ। তো চলুন তাহলে আমরা যে মেডিসিনটি নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো নেট্রামসাল। নেট্রামসাল ওষুধটি আসলে খুবই একটি উপকারী ওষুধ, বিশেষ করে আত্মহত্যার প্রবণতা, লিভার, পিত্ত, হাঁপানি এবং বিশেষ করে উদারময়ের ক্ষেত্রে খুব ভালো একটি ওষুধ। এই ওষুধের আমরা জানবো যে উৎপত্তি হয়েছে, এর উৎসটা কি। আসলে এটার উৎস হলো সোডিয়াম সালফেট এই উৎস, এবং এর ক্রিয়া কেন্দ্র হলো মাথার পিছন দিকে, গ্ল্যান্ড সমূহ, লিভার, পিত্ত, তারপরে আপনার প্যানক্রিয়াস এবং ইনটেসাইড নেনাল এবং ডিসেন্ট্রি কনল এবং বাম পক্ষ নিম্ন দিকে এবং মাথা ধরা, এই টাইপের জন্য বিশেষ করে এই ক্রিয়া কেন্দ্রগুলোর উপরে খুব ভালো কাজ করে। বায়ুদোষ, এর ধাতুগত দোষ, এর ধাতুগত দোষ হলো, এটা হলো অ্যান্টিসোরিক, অ্যান্টিসাইকো এবং অ্যান্টি টিউবারকুলোরিয়াম রোগের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি। এর বিশেষ করে এটা গ্রীষ্ম, এর শীতকাতর, এটা হলো এটা গ্রীষ্ম গরম কাতর হয়ে থাকে, বা আমরা এটা গ্রীষ্মকাতর বলতে পারি, কারণ এটা বর্ষার সময় এটার উৎপত্তিটা বেশি হয়। এর চরিত্রগত লক্ষণ ক্ষেত্রে দেখি আমরা, চলুন আমরা চরিত্রগত লক্ষণ, আপনি কোন রোগী বা কোন রোগী আসলে চেম্বারের চরিত্রগত লক্ষণগুলো দেখবেন। তাহলে আমরা চরিত্রগত লক্ষণের ভিতরে যেটা আমরা পাবো, বিশেষ করে বর্ষায় এবং জলাশয় জায়গায় এবং জলীয় খাদ্যতে এটা বৃদ্ধি হয়। বংশগত অধিকার, বিশেষ করে বংশগতভাবে পেয়ে থাকে যেসব শিশুর হাঁপানি থাকে, নিউমোনিয়া প্রভৃতি উপসর্গে বিশেষ করে বংশগতভাবে পেয়েছে, এই টাইপের থাকলে খুব ভালো উপকার হয়। আমরা এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবো। শরৎ ও বসন্ত, বিশেষ করে বর্ষাকালে যে কোনো উপসর্গ প্রকাশ পায়, বর্ষাকালে যে কোনো উপসর্গ, যেমন উদারময় জ্বর, নিউমোনিয়া, হাঁপানি, চর্মরোগ, আঙ্গুল হারা প্রভৃতি বৃদ্ধি পেলে আমরা অবশ্যই একবার ন্যাট্রাম সালফের কথা স্মরণ করব। বর্ষাকালে বৃষ্টির জল, জলে হাওয়া, জল জায়গা এবং যে কোনো জলের যে কোনো জায়গা থেকে পরম সূত্র, এমনকি জলের জন্মায় যেসব শাকসবজি, সেই সব শাকসবজি খেলেও দেখা যাচ্ছে যে ন্যাট্রাম সালফেট রোগীদের রোগ বৃদ্ধি পায়। স্বপ্নের চারিদিকে, বিশেষ করে স্বপ্নের ক্ষেত্রে দেখে যে স্বপ্নের চারিদিকে জল দেখে, যেন জলে সাঁতার কাটতেছে এবং উড়ে বেড়ানোর স্বপ্ন। আমরা বলছি যে আসলে এটা জল একটা বড় ফ্যাক্ট, অর্থাৎ বর্ষার সময় এই মেডিসিনটি খুব ভালো কাজ করে জল থেকে যেগুলো হয়। ফলমূলে ও দুধ খেয়ে উদারময়, আলু সহ্য হয় না, আটা, ময়দা প্রভৃতি শ্বেত সার খাদ্য সহ্য হয় না, কিন্তু আঙ্গুলহারা, দন্তশূল প্রভৃতি ঠান্ডা জলে, বিশেষ করে আমরা জলের কথা বলছি যে পানি থেকে যে রোগগুলো উৎপত্তি হয়, বিশেষ করে দেখা যাচ্ছে যে আলু সহ্য হয় না, আটা, ময়দা প্রভৃতি শ্বেত সার জাতীয় সহ্য হয় না, কিন্তু আবার আঙ্গুলহারার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঠান্ডা অনেক উপশম হয়। আর এই ক্ষেত্রে ন্যাট্রাম সালফে আমরা যে আরেকটা চরিত্রগত লক্ষণ দেখে থাকবো, সেটা হলো রোগীর সর্বদাই বিষণ্ণ, বিরক্ত, আত্মহত্যার ইচ্ছা থাকে এবং এতটাই বিষণ্ণ থাকে যে সে কখনো তার মুখে হাসি আসে না বললেই চলে, এবং সে যে কোনো সময় মনে হয় যে আত্মহত্যা করবে। এই আত্মহত্যার প্রবণতা যদি কোনো রোগীর থেকে থাকে, বা সে যদি বলে যে ডাক্তার সাহেব আমার আত্মহত্যা করতে ইচ্ছা করে, আমার কোনো কিছু ভালো লাগে না, তাহলে এই টাইপের রোগীর ক্ষেত্রে আমরা অবশ্যই ন্যাট্রাম সালফকে স্মরণ করবো এবং ন্যাট্রাম সালফ অবশ্যই প্রয়োগ করব, তাহলে খুব ভালো উপকার পাবে। বন্ধু বান্ধব পছন্দ করে না, গান বাজনা পছন্দ করে না এবং মাংস, রুটি সহ্য, বিশেষ করে আমরা আগেই বলছি যে আত্মহত্যার প্রবণতা তখনই আসে যখন সে কোনো সঙ্গ ভালো লাগে না। এই টাইপের রোগ দেখা যাচ্ছে কোনো বন্ধু বান্ধব পছন্দ করে না, এই টাইপের লোক আসলে আমরা ন্যাট্রাম সালফ দিব।
আর একটা হলো যে এই রোগীর ক্ষেত্রে আরেকটা জিনিস, মাংস এবং রুটি, মাংস এবং রুটির অনিচ্ছা থাকে। এই ক্ষেত্রে আমরা এই লক্ষণটি দেখে থাকবো। আর একটা হলো প্রাতকালীন উদরময় এবং মলত্যাগের কালে প্রচুর বায়ু নিঃসরণ এবং উদরময় এবং বর্ষাকালে বাড়ে। এই প্রবলেমটা বর্ষাকালে বাড়বে, তাহলে আমরা অবশ্যই ন্যাট্রাম সালফেট স্মরণ করব। আর যে জিনিসটা দেখে থাকি যে সকালে নিদ্রাভঙ্গের পর এবং চলাফেরা করার পরেই পায়খানার বেগ থাকে। আমরা আরেকটা জিনিস দেখে থাকি, বিশেষ করে সালফারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মলত্যাগের যখন চাপ হয় তখন দেখা যাচ্ছে আপনার ঘুম ভেঙে যায় সকালে। এবং ন্যাট্রাম সালফের ক্ষেত্রে যেটা দেখি যে এটা আমাদের ঘুম ভাঙার পরে দেখা যাচ্ছে হালকা চলাফেরা করলে এটা পায়খানার বেগ আসবে। এটা আমাদের ন্যাট্রাম সালফের রোগীর ক্ষেত্রে বেশি দেখা থাকে। হাঁপানি আমরা আগে বলছি যে এটা হাঁপানি বংশগত থেকে আসে, হাঁপানি বিশেষ করে বাচ্চায়, কিন্তু এই হাঁপানিটা বাড়ে আপনার ভোরবেলায় বাড়ে। এবং ঋতুস্রাবের ক্ষেত্রে দেখি যে আমরা এটা সকালে বাড়ে মেয়েদের ক্ষেত্রে, যে ঋতুস্রাব থেকে থাকে। এর অন্য একটি বৈশিষ্ট্য হলো উদরময় উপশম, অ্যাব্রুঞ্জিং যেটা বলে, বিশেষ করে কষ্ট অবস্থায় বা কোষ্ঠকাঠিন্য অবস্থায় বাত যে ব্যথা আছে সে বাত ব্যথাটা বেড়ে যায় এবং বেড়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে তার অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে আমরা ন্যাট্রাম সালফেটের কথা স্মরণ করব। আর এর বায়ু প্রকোপ যেন বেশি বায়ু নিঃসরণে উপশম হয়। আপনার এর বায়ু অর্থাৎ আপনার শরীরে বায়ু থেকে থাকে, বায়ু মানে পেট ফুলে থাকে। এই পেট যখন আপনার বায়ু নিঃসরণ হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনার তাহলে অনেকটাই আরাম বোধ হয়। আর আমরা আরেকটা জিনিস যেটা দেখে থাকি সেটা হলো লিভারের ক্ষেত্রে। লিভারের দোষের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিভার দোষে প্রচন্ড ব্যথা থাকে, পিত্তশুল জনিত বেদনায়, নড়তে চড়তে কষ্ট পেতে থাকে। কোমরে কাপড় এটা পড়তেই পারে না, অর্থাৎ কোমরে যদি কোনো কাপড় দেয় লিভারের ব্যথার কারণে আপনার কোমরে যদি কোনো কাপড় দিয়ে বাঁধতে যান তাহলে দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ব্যথা করে এবং নিঃশ্বাস নিতে কষ্ট, ব্যথার সহিত নিঃশ্বাস নিতেও কষ্ট হয় এবং ব্যথার সহিত মনে হয় যে পিত্ত বমি হয়ে যায় এবং মলত্যাগের ইচ্ছা থাকে এবং অম্বল অর্থাৎ আপনার বুক জ্বালা করে, গ্যাসের পরিমাণ প্রচুর পরিমাণে থাকে। তাহলে আমরা অবশ্যই একবার ন্যাট্রাম সালফেটের কথা স্মরণ করব। আর আর একটা জিনিস আমরা দেখি যে শিরপীড়া সহ আপনার পিত্ত বমি, ক্রোধ, উদ্বেগ এবং মানসিক পরিশ্রম। দেখা যাচ্ছে অনেক সময় আপনি প্রচুর পরিমাণে পরিশ্রম করার পরে আপনার শরীরে জেদ আসতেছে এবং অনেক ক্রোধ হচ্ছে, তাহলে তখনই দেখা যাচ্ছে আমরা লিভারের যন্ত্রণাটা বেড়ে যায় এবং এই ক্ষেত্রে আমরা অবশ্যই ন্যাট্রাম সালফেটের কথা স্মরণ করব। আর এই রোগের ক্ষেত্রে আমরা দেখি যে বাম পাশে চেপে শুতে পারে না, আপনার বাম পাশে সে চেপে শুতে পারে না পেটের যন্ত্রণায়, দেখা যাচ্ছে যে বাম পাশে চেপে শুতে পারে না, কিন্তু ডান পাশে হালকা তার পেট চেপে শুলে অনেক দেখা যাচ্ছে আস্তে আস্তে তার ঘুম আসে। এক্ষেত্রে আমরা এই লক্ষণটি দেখবো। আর পিত্তপাথরি, আমরা আর একটা জিনিস আপনাদের বলে রাখি যে পিত্তপাথরির জন্য হোমিওপ্যাথিতে এর অদ্বিতীয় কোনো ওষুধ নেই। পিত্তপাথরির ক্ষেত্রে আমরা অবশ্যই ন্যাট্রাম সালফেট স্মরণ করবো। ফার্স্ট স্টেজে দেখবো যে না এটা অন্যান্য লক্ষণ যদি আপনার 50 বা 60% মিলে যায় তাহলে আমরা অবশ্যই ন্যাট্রাম সালফেট কথা স্মরণ করবো। লিভার ও পিত্তপাথরের ক্ষমতা বেশি বলে আপনার মুখে তিতো স্বাদ চলে আসে এবং জিহ্বার ভিতরে সবুজ ভাব এবং লাল সবুজ ভাব, অর্থাৎ আপনি যখন জিহ্বা বের করবেন দেখবেন যে একটা সবুজ ভাব, একটা প্রলেপ চলে এসছে। এই ক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে না এটা ন্যাট্রাম সালফেটের জন্য, ন্যাট্রাম সালফেট রোগী। আর এই রোগীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার তৃষ্ণাহীনতা থাকে না, মানে পানি পিপাসা থাকে না, কিন্তু তাকে আপনি এবার বরফ খেতে দিবেন বা আইসক্রিম খেতে দিবেন তাহলে দেখা যাচ্ছে তার প্রচুর পরিমাণে আইসক্রিম খেতে ইচ্ছা করবে। সবুজ বর্ণ, হলদে সবুজ বর্ণ বিশিষ্ট লক্ষণ, লিউকোরিয়া, পুজ এবং জিহ্বা সবুজ পৃতত ভাব থাকে। আপনাকে আগে বলছি যে এই রোগীর ক্ষেত্রে আপনার জিহ্বার ভিতরে সবুজ ভাব থাকবে, তাহলে আমরা এটা একটা স্মরণ করব। মাথায় আঘাত লাগাতে জনিত কারণে মানসিক ও দৈহিক বিশৃঙ্খল, অর্থাৎ আপনার মাথায় আঘাত লাগার পরে এমনিতেই মানসিকভাবে অনেকে ভেঙে পড়ে এবং শরীর খারাপ হয়ে যায়। আমরা এটা ন্যাট্রাম সালফ ছাড়াও থুজার ক্ষেত্রে আমরা দেখে থাকি বা মেডোরিনিয়ামের ক্ষেত্রে থাকি, প্লাস নেট্রোসালফ, এই তিনটা মেডিসিনের ক্ষেত্রে আমরা এই লক্ষণ দেখে থাকবো মানসিক আঘাত জনিত কারণে যদি কোনো হয়। এবং মানসিক আঘাতের কারণের সাথে সাথে এই রোগী যেটা করবে যে আত্মহত্যার ইচ্ছাটা থাকবে, আমরা এই খেয়ালটা করব। আর বিশেষ করে সাইকোটিস নিউমোনিয়া এটি প্রায় অদ্বিতীয়। আমরা অদ্বিতীয় এর আগে বলছি যে
আপনার এর ক্ষেত্রে অর্থাৎ হাঁপানির ক্ষেত্রে বা আত্মহত্যার ক্ষেত্রে যেমন একটা অদ্বিতীয় ওষুধ, সেম আপনার এটা আপনার নিউমোনিয়ার ক্ষেত্রেও, যদি বাচ্চার নিউমোনিয়া হয়ে থাকে, হাঁপানির পর নিউমোনিয়া হয়ে থাকে, তাহলে ন্যাট্রাম সালফ একটা অদ্বিতীয় ওষুধ। বায়ুদোষে উন্মাদ, মূর্ছা যাওয়া, পেটের মধ্যে দিনরাত বায়ুজনিত দোষ এবং নানা রকমের শব্দ ফুটফাট করে থাকে, এই ক্ষেত্রে আমরা ন্যাট্রাম সালফ দিয়ে থাকবো। আমরা গ্যাসের জন্য আমরা লাইকোপোডিয়াম দিয়ে থাকি, নাক্সবোম দিয়ে থাকি, তারপরে আপনার কার্বোভেজ দিয়ে থাকি, সেটা আলাদা আলাদা লক্ষণ। এর সাথে যদি আমরা এই বায়ুদোষের জন্য আপনার এই প্রবলেমগুলো পেয়ে থাকি, তাহলে আমরা অবশ্যই ন্যাট্রাম সালফকে স্মরণ করব। পিত্তরোগ, পিত্তশূল এবং জন্ডিস সহ তিত স্বাদ, মুখে তিত স্বাদ এবং জিহ্বায় সবুজ, কি কথা বারবার চলে আসছে যে সবুজ বর্ণের হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা আপনার ন্যাট্রাম সালফকে স্মরণ করব। কফ দোষ, হাঁপানি, নিউমোনিয়া, লিউকোরিয়া ইত্যাদি। কফ দোষ অর্থাৎ আপনার হাঁপানি থাকলে, কফের সমস্যা থাকবে, নিউমোনিয়া থাকবে, এই ক্ষেত্রে আপনারা এটা স্মরণ করবেন। আরেকটা জিনিস খুব উপকারী, ডাক্তার বন্ধুদের ক্ষেত্রে স্মরণ রাখতে হবে, যে আমরা আগে বলছি যে বর্ষার সময় জলের সময় হয়, ঠিক বর্ষার সময় এই রোগীর ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস দেখবো, আপনার নখ, হাতের নখ, পায়ের নখ, যে কোনো জায়গার নখগুলো অনেক সময় পচে পচে যাবে, ওই জায়গাগুলো পচে যাবে স্পেসিফিক ভাবে বর্ষার সময়, তাহলে আমরা অবশ্যই ন্যাট্রাম সালফকে স্মরণ করবো। সালফারের, আমরা আগে বলছি যে সালফারের রোগীর ক্ষেত্রে দেখি যে আমরা পায়খানার জন্য দেখা যাচ্ছে যে দৌড়ে গিয়ে সে ঘুম ভেঙে যায়। আর ন্যাট্রাম সালফের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার আপনি ঘুম ভাঙছে, তারপরে একটু পরে দেখা যাচ্ছে পায়খানা বের হয়ে থাকে। আর লিভার ও পেটের যন্ত্রণার বিকেল 8টা থেকে সকাল 8টা পর্যন্ত বাড়বে, স্পেসিফিক রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত বাড়বে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। ডাক্তার বন্ধুরা খুব সেন্সিটিভ ভাবে এটা স্মরণ করে রাখবেন, তাহলে খুব ভালো হবে। আমরা আরেকবার স্মরণ করে দিই কি কারণে বৃদ্ধি হয়। বৃদ্ধি হয় বায়ুর পাশে শয়নে, প্রাতে এবং জল, হাওয়া, গরম ঘরে, স্পর্শ, লিভারের, পেট, ভিজা স্থানে, হাওয়া, মাথায় আঘাত জনিত কারণে আপনাদের বাড়বে। উপশম হবে চেপে ধরলে, স্থান পরিবর্তন করলে, শুষ্ক এবং গরম হাওয়ার ক্ষেত্রে। আর আমরা এর কারণগুলো আরেকবার আপনাদের মনে করে দিই, ক্রোধ, মাথায় আঘাত এবং গনোরিয়া চাপা পড়ে, এগুলো হতে পারে। তো এই হলো আমরা ন্যাট্রাম সালফ নিয়ে আলোচনা করা। আর সেই সাথে আপনাদের খাওয়ার নিয়ম, যদি এটা আপনাদের নতুন হয়ে থাকে বা প্রথম দিকে হয়ে থাকে, আমরা 30 থেকে 200 ব্যবহার করবো, এবং যদি এটা পুরাতন হয়ে থাকে তাহলে 200, 1M, 10M এভাবে ব্যবহার করতে পারবে। আর যারা এইভাবে আপনারা ব্যবহার করবেন, তাহলে খুব ভালো উপকার হবে। তো এই তো হলো আমার ন্যাট্রাম সালফ নিয়ে মোটামুটি আলোচনা করা। আর আরো বিস্তর আলোচনা আছে, আমরা যতটুকু সংক্ষেপে পারলাম আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যাতে আপনাদের বন্ধুরা খুব উপকার পায়, এবং যারা ডাক্তার বন্ধুরা আছেন আপনারা বেশি বেশি শেয়ার করবেন। ডাক্তার বন্ধুরা যদি উপকারিত হয় এবং রোগীরা উপকার পায়, তাহলে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।